তোমরা সবাই কেমন? আশা করি ভালো আছো। আর 7 দিনের জন্য ভালো থাকো, বিন্দাস থাকো, আমি ওইটাই মনে করতে চাই। কারণ কী খবর তোমার বলো? কারণ নতুন একটা বাউন্ডারি গেট হয়েছে, তো বহুত বড়, তো মাপই নেই। দেখো তোমরা কীরকম কী হয়েছে, ভালো না খারাপ কমেন্টে আমরা বলে নেই। আবার তো এখন এই প্লেবানটা আসবে, এটা পাল্টি মারবো, পাল্টি মারে খাওয়াবো, খাওয়ানোর পরেও দেখা যাচ্ছে। কারণ বর্তমান টাকা করা আসছে বুঝলাম প্রতি 22 বই টরে যদি কালকে আসছে আমিও গেছি। তোমাকে দেখাচ্ছি কীরকম বাউন্ডারি গেটটা হয়েছে আর কত বড় হয়েছে। গাইস তোমায় করছিলাম না গেটটা কত বড়। গেটটা আছে এরকম চড়া 9 ফুট আর হাইটে আসছে 7 ফুট। গেট কত বড়? 9 ফুট একটা পাল্লা হলি দুইটা আসছে 9 ফুট 18 পাল্লা। ঠিক আছে ভাই, চলো সরি পর তোমার দেখা। গেটটা না এদিকে ওয়েল্ডিং মারতে অল্প তো বাকি আছে, ওয়েল্ডিংটা মারা হয়ে গেছি। তারপরে এটা না ওয়েল্ডিং মারা যাচ্ছে না, আর এটা নামায় পাল্টি করো, পাল্টি করার পরে ওয়েল্ডিংটা মারবো। চলো তোমার ভিডিওতে থাকো, ভিডিও স্টেপ করলে কিছু বলবো না। এই পেশাটা ওই পেশা না, তোমার দেখো গেটটা কম কিরকম বড় হয়েছে। ঠিক আছে, চলো দেখানো যাক, তাই তো? এই যে একটা পাল্লা ওই সাইডে রাখছি ভাঙ্গে, এখন এই ওয়েল্ডিংটা মারতে উপর দিয়ে। আর ওই যে একটা পাল্লা, আর তোমরা আসো অঙ্কিতা ফেব্রিকেশন ওয়েল্ডিং শপ ভিজিট করো, 4 আমাকে এই দোকানটা। তো তোমরা আসো, আমার কাম দাও, আমার কাম করবো, করে দিচ্ছি, অলওয়েজ রেডি আছি। যে সময় আসবো ওই সময় অন্তত আমার কাম করা আসবেন। ঠিক আছে, তোমার জন্য সব জিনিসগুলো আমি আসি। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইটা প্রেস করে দিয়ে দাবাবা না লাথি মারবা না গুঁতো মারবা তোমাকে ইচ্ছা তাই নামাই দিও। আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে, গাইস বাই।